হাই ফ্রেন্ডস, ওয়েলকাম টু ফানিক্স ওয়ার্ল্ড। আর আজকে আমরা ক্যাম্পিংয়ের জন্য যাচ্ছি লেক টেক্সোমা। এখানে আমরা লাস্ট উইক বুকিং করেছিলাম, কারণ লেক টেক্সোমা একটা খুবই সুন্দর সাইট। তো আজকে আমরা লেক টেক্সোমাতে ফুল ডে প্ল্যান। আজকে সেরকম ঠান্ডা নেই, তাই আজকে দিনটাই আমরা সিলেক্ট করেছি যাওয়ার জন্য। ওখানে কেমন করে আমরা টেন্ট লাগাচ্ছি, কী কী খাওয়া দাওয়া হচ্ছে, কি হচ্ছে, আমাদের বারবিকিউ হবে। তো বারবিকিউ দেখাবো, কি বারবিকিউ হলো। আমরা মোটামুটি বারবিকিউর সব কিছু কেড়ে, উড, চারকোল, ফায়ার স্টার্টার, এই যে আমাদের টেন্ট, ক্যাম্প চেয়ার, ওভেন, ওখানে খাবারের জন্য টিস্যু, ওয়াটার আর কুল বক্সও নেওয়া হয়ে গেছে আমাদের সমস্ত খাবারটার মধ্যে। চলো রাস্তায় তোমাদের দেখাচ্ছি। বা স্টেট পার্কে ঢুকে গেছি। এই যে আরভি নিয়ে সবাই এসেছে এখানে। এই আরভিগুলোর ভেতরে সব থাকে, ইনক্লুডিং রেস্টরুমস। এই যে এটা আমাদের ক্যাম্প সাইট আজকের। এটা সিটিং এরিয়া। বারবিকিউ এটা জাস্ট আমাদের অপোজিটে। এরা টেন্ট, আরভি সব নিয়ে এসেছে। এটা জায়গাটা প্রচুর ক্যাম্প সাইটস আছে, তার মধ্যে আমরা বেশ ফাঁকার মধ্যে পেয়েছি। আর শুধু একটা আরভি আছে আমাদের সামনে। এই যে আমাদের পিকনিক মোটামুটি স্টার্ট, একটু লেট হয়েছে কিন্তু ঠিক আছে। এই যে আমাদের মটরশুটির কচুরি রেডি হচ্ছে। Shagnika Deshana waiting for the food, right? Yeah, I'm hungry. We are hungry. এখানে আমাদের ওভেন সেটআপ হয়ে গেছে। বেশ ভালো লাগছে দেখতে। মটরশুটির কচুরি, ফ্রাইড রাইস, আলুর দম, চিকেন, কান্ট্রি চিকেন। সুমন, খাবারগুলো কেমন হয়েছে? দারুণ, টু গুড। এই যা, ও তো খাবারই নেই। খাবার শেষ, লাঞ্চ ডান। না, লাঞ্চ টাইম না। এই যে আমরা বোট র্যাম্পে চলে এসেছি। এই যে এখানে দেখতে পাচ্ছি এনারা পার্সোনাল বোট নিয়ে এখানে এসছে। এখানে আমাদের বেশ কিছুক্ষণ সময় কাটানোর ইচ্ছে আছে। তো আমাদের প্ল্যান হচ্ছে যে এখান থেকে আমরা সামনে যদি কোনো ট্রেল পাই তো সেখানে যাব। তারপরে ট্রেল থেকে মনে হয় আরও সুন্দর আমরা ভিউ পাবো লেকে। তারপরে আমরা ক্যাম্পিং সাইটে ফিরে যাব আমাদের ইভিনিং প্ল্যানিংয়ের জন্য। দিস ইজ দ্য অসম ভিউ ফ্রম দ্য ট্রেল। দেখো কি দুর্দান্ত এই লেকটা দেখতে, লেক টেক্সোমা। টেন্টে লাইটও লাগানো হয়েছে।
Yeah, they're screaming people. আমাদের টেন্ট রেডি। এই যে আমাদের ফায়ার সার্টিফিকেট একটু সরে যাও। হ্যাঁ এই তো। It's going to fall again. Hi guys, look at the fire. It has just increased. Yes. Ha ha ha. একদিকে ক্যাম্প ফায়ার চলছে, এদিকে চিকেন গ্রিল হতে শুরু হয়ে গেছে চারকোলে। তো আমাদের বারবিকিউ শুরু হয়ে গেছে। শাগনিক মার্শমেলো চালাচ্ছে। So hard. It's so hard. এখানে আমাদের চা হচ্ছে। সুমন দা শেফ মেকিং টি। হাই করো। Okay, move. This is the best. Okay, this should hold me. Hold it. দারুণ এক্সপিরিয়েন্স হলো আজকে। আর সকাল দিকে আমাদের পিকনিক হয়েছে, এখন আমাদের বারবিকিউ হচ্ছে, টেন্ট লাগানো হয়েছে, লাইট লাগানো হয়েছে, আর কি দারুণ মজা হচ্ছে। আমরা এরকম করে মজা করি। নতুন এক্সপেরিয়েন্স, মানে ভালো এক্সপেরিয়েন্স, খুব ভালো এক্সপেরিয়েন্স। থাকতে পারলে আরো ভালো হতো। হ্যাঁ, রাতটা থাকতে পারলে আরো ভালো হতো, কিন্তু আমাদের চলে যেতে হবে, যেহেতু আমাদের আগে থেকে সেরকম ভাবে বুকিং অ্যারেঞ্জমেন্ট আমরা করে আসিনি। বললাম বাঙালি পিকনিক, আর ইভিনিং এ আমরা করছি পুরো বারবিকিউ। How is the juice? থ্যাংক ইউ সবাইকে আমার ভিডিওটা পুরো দেখার জন্য। আর যদি সাবস্ক্রাইব না করে থাকো, প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড লাইক মাই চ্যানেল। স্টে সেফ অ্যান্ড হেলদি।